আরে কি গরম বাইরে। আরে গাড়ির ভিতরে এটা আবার কে? কি সুন্দর লাগতেছে। আরে যা, এখানে তো পানি পড়ে গেল, আমি পিছনে গিয়ে বসছি। চম্পার কারণে অনেকদিন সুন্দরী মেয়েদের ধরা ছোঁয়া পায় না, আজকে মনে হয় একটা পাইছি। দাঁড়াও, তোমাকে তো আমি বাড়ি গিয়ে দেখে নেবো। আরে সোমবার বড় তো ভীষণ স্বভাব খারাপ, ঠেলে ঠেলে শুধু গায়ের ভিতর আসছে। আরে এখানকার রাস্তা ভীষণ খারাপ। আরে শালা, আমি এখনো গাড়ি চালানো শুরু করিনি, তোমার কাছে রাস্তা খারাপ লাগছে? কি দেখছো? এখনই লাইক সাবস্ক্রাইব করে দাও।